ইউনিভার্সিটি অফ ইলিনয় অ্যাট আরবান-শ্যাম্পেইনের ক্যাম্পাসের কেন্দ্রস্থলে আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা দেখতে পাচ্ছি বরফের মাঝে ক্যাম্পাসের কেন্দ্রস্থলে অবস্থিত গণিত বিভাগের টাওয়ার। এর আশেপাশে কী পরিমাণ বরফ জমে আছে দেখতে পাচ্ছি যে বরফের প্রচণ্ড বরফ প্রায় 2 থেকে 3 ফুট উঁচু, অর্থাৎ 2 থেকে 3 ফুট পুরো বরফ জমে আছে সবখানে। ক্যাম্পাসের কেন্দ্রস্থলে রয়েছে আমাদের আলমা ম্যাটারের মূর্তি, যা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রদেরকে এবং প্রাক্তন ছাত্রদেরকে সাদরে অভ্যর্থনা জানানো। ইউনিভার্সিটি অফ ইলিনয় অ্যাট আরবান-শ্যাম্পেইনের ক্যাম্পাসের কেন্দ্রস্থলের মাঠ অর্থাৎ কোয়াডে আমরা এখন দাঁড়িয়ে আছি। চারপাশে বরফ জমে থাকাতে পুরো মাঠ সাদা দেখাচ্ছে। এর মাঝে খালি হেঁটে যাওয়ার অংশটুকু বরফ পরিষ্কার করা হয়েছে। দূরে দেখা যাচ্ছে ফলিংয়ের অডিটোরিয়াম, আর একেবারে কাছে আমরা দেখতে পাচ্ছি বরফ দিয়ে একজন তুষার মানব তৈরি করছেন। এই মাঠটি সাধারণত সবসময় ছাত্রছাত্রীতে পরিপূর্ণ থাকে, কিন্তু আজকে বরফের কারণে মাঠের মাঝে ছাত্রছাত্রীদের আনাগোনা কম। মাঠের চারপাশে রয়েছে বিভিন্ন ভবন এবং মাঠের উত্তর দিকে রয়েছে ছাত্র শিক্ষক কেন্দ্র ইলাইনি ইউনিয়ন। ইউনিভার্সিটি অফ ইলিনয় অ্যাট আরবান-শ্যাম্পেইনের ক্যাম্পাস থেকে রাগিব হাসান।